Hello everyone, welcome back to my channel one more time. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমাদের এখানে আজকে আবার স্নোস্টর্ম হচ্ছে, সো মনে হচ্ছে আমরা আমেরিকায় স্নো দিয়ে কভার আপ হয়ে যাব। ফার্স্ট কোভিড আর এখন স্নো, সো কোভিড অ্যান্ড স্নো, ইউ ক্যান টেল হাউ ইট ফিলস। বাট এনিওয়ে, অনেক স্নো পড়ছে আর আমি জাস্ট এমনি বাইরে বের হয়েছি। অফকোর্স ভিডিও করবো আর আমি তোমাদেরকে দেখাবো আমার উইন্টার ওয়ান্ডারল্যান্ড। আর এর আগে লাস্ট টাইমে অনেক বেশি স্নো পড়ছে। এটা হচ্ছে থার্ড স্নো স্টর্ম। আই থিঙ্ক নেক্সট উইকে এগেন স্নো স্টর্ম হবে, বাট ইউ ক্যান টেল অনেক সুন্দর লাগতেছে অ্যান্ড আই লাভ স্নো। আমি স্নোর মধ্যে কখনোই নিজেকে সামলায় রাখতে পারি না, সো আমি জাস্ট এমনি আসছি স্নোর মধ্যে খেলা করবো পিচিতের মতো। সো আমি একটু দেখাই পুরোটা কেমন লাগতেছে দেখতে, লাইক কার্স গুলো কেমন সব ঢেকে গেছে, আমার গাড়িও ঢেকে গেছে। তবে আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে এই লাইক হ্যাঁ, গাছগুলো বেশি সুন্দর লাগতেছে। ঠান্ডা না? ঠান্ডা না, বাট আমি অ্যাকচুয়ালি স্লিপ করছি, তো অনেক নাইস। এখানে আমরা স্নোম্যান বানাইছিলাম, রাইট? হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে, হ্যাঁ। আই রিয়েলি উইশ আমি ইহানকে নিয়ে আসতে পারতাম, বাট ইহান বাসায় ঘুম পাড়তেছে। অনেক সুন্দর লাগতেছে। অনেকদিন পরে আমি এরকম বের হয়ে স্নোর মধ্যে গড়াগড়ি করলাম, তাই না? হ্যাঁ, ওকে, রোডের ওইদিকে যাবা? এক্সকিউজ মি। হ্যাঁ চলো, একটু যেহেতু বের হয়েছে একটু হাঁটাহাঁটি করি, তাই না? এই ব্রিজটা অনেক কিউট লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, দেখো পানি যাচ্ছে, এখন অল্প যাচ্ছে আর কি। হ্যাঁ, oh my god, it looks nice. Hold on, let me see. Yay! Look at us. আচ্ছা, বিপুকে আমি দেখে একটু, ওকে দেখো ও কেমন হয়ে আছে। ওকে চলো, ওকে আমরা এখন পার্কে যাব। আমার বাসার পাশেই একটা পার্ক আছে, আর ওই পার্কটাতে লাইক আমরা বিকালে হাঁটি, সবাই হাঁটে, শুধু আমরা না। আর ওই পার্কটাতে অনেক গাছ আছে, সো অনেক সুন্দর লাগে আরো বেশি। এই যে এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এখান থেকে তুমি দেখতে পারবা, লাইক হিয়ার কাম। ওটা এক্স্যাক্টলি লাইক একটা ও পার্কের মধ্যে তো একবারে স্নো, অনেক সুন্দর লাগে, লাইক একদমই সাদা, কোনো জায়গায় কিচ্ছু নাই, রাইট? হ্যাঁ, এটাই ভালো লাগতেছে যেখানে সব সাদা, সব কিছু সাদা সাদা, শুধু আমরাই ব্রাউন। শুধু আমরা। That's not fair. So আমরা ব্রাউন, বাট সব কিছু সাদা। Oh great. আজকে সত্যি অনেক ভালো লাগতেছে, লাইক স্নোর মধ্যে হাঁটতেও ভালো লাগতেছে, হ্যাঁ, তাই না? ইয়েস। ইয়া, আমি ইউজুয়ালি দেখি অনেক বাঙালি ইহান বড় হইলে আমরা ওই স্কি করতে যেতে পারতাম, হ্যাঁ, তাহলে হ্যাঁ। বেশি মজা হতো। ইয়া, হোপফুলি নেক্সট ইয়ার আমরা যাইতে পারবো ইহানকে নিয়ে, হ্যাঁ, তাই না? এরকম স্নোটাইতে আসলে আমরা- এটাই মজা। হ্যাঁ, আইস স্কেটিংও করতে যাইতে পারবো। এইগুলো সব It ঢেকে feels গেছে, so good. লাইক দেখো, চেয়ারটি। অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই জায়গাটা সুন্দর লাগতেছে। দেবো? তুমি ওইটা স্নো থ্রো করাটা
জুম করে স্লো মোশনে দেখায় লাইক রাজ্জাক ববিতার মতো এরকম So, this is the park I was talking about. এই পার্কটা অনেক সুন্দর লাগে, লাইক ইউ ক্যান টেল ইটস লাইক ইউজুয়ালি আমরা মুভিতে এরকম সিন দেখতে পারি, রাইট? লাইক দিস ইজ দ্য ন্যাচারাল বিউটি, লাইক এভরিওয়্যার ট্রিজ। ইট ইজ লাইক ইউ ক্যান তারপরে এখানে বেঞ্চ আছে বসার। Yeah, you can feel the fresh air. Of course, আমার মধ্যে পাগল হলে লাইক স্নো খাবা, স্নো পরে আর এরকম করে হা করে খাবা, রাইট? Okay, yeah, so this is it. আমি জাস্ট এমনি বাসা থেকে বের হব সেই জন্য আসছি, অ্যান্ড ভাবলাম ওয়াই নট একটা ভিডিও করি তোমাদের জন্য, সো তোমরা অ্যাকচুয়াল স্নো স্টর্মটা আমার সঙ্গে ফিল করতে পারো, বাট ঘরে বসে। সো keep watching my video, keep liking my video, share my video, and of course subscribe করো। আর till then ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।